ক্লে দিয়ে কি সত্যি স্লাইম বানানো সম্ভব? আজকে আমরা সেটাই ট্রাই করব। তোমরা তো মনে হয় অনেক ভিডিওতেই দেখেছো যে ক্লে দিয়ে স্লাইম বানানো সম্ভব, কিন্তু আমার মনে হয় না ক্লে দিয়ে স্লাইম হবে। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে ক্লে দিয়ে কি স্লাইম বানানো যায় কিনা। আর আমি একটা নতুন ব্লগ আপলোড করেছি রমজান উপলক্ষে, তোমরা সবাই আমার চ্যানেলে গিয়ে ব্লগটা দেখে আসো। এখানে আমি একটা বাটির মধ্যে ক্লে নিয়ে নিয়েছি এবং এটাকে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। এবার বানাবো স্লাইম অ্যাক্টিভেটর। ডিটারজেন্ট পাউডার প্লাস লবণকে আমরা পানি দিয়ে গুলিয়ে নিলে স্লাইম অ্যাক্টিভেটর হয়ে যাবে। অ্যাক্টিভেটরটা দেওয়ার পর বুঝলাম আমি অনর্থক আমার একটি প্যাকেট ক্লে নষ্ট করেছি।